বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স থেকে নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। আজকে যে প্রোডাক্ট দেখাবো, দেখতে পাচ্ছেন মা যমুনা ইলেকট্রনিক্স। আজকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এটিআই প্রো কোম্পানির KLA 12 চ্যানেলের মিক্সচার। তো এই দাদা ভাইরা কিন্তু নিতে এসছে, এই দুই ভাই এসছে নিতে। তো ভাই নামটা একটু জানবো। দেবব্রত মণ্ডল, দীঘা থেকে। আচ্ছা, সেটআপের নাম কি আছে? ডিএন মিউজিক প্রো। আচ্ছা, তো দাদা ভাই কিন্তু দীঘা থেকে এসছে, ডিএন মিউজিক প্রো। তো দেখতে থাকুন ভিডিওটি। এই দেখতে পাচ্ছেন এটা এটিআই প্রো KLA 12, এটা আনবক্সিং করা হচ্ছে কোনটাই মা যমুনা ইলেকট্রনিক্স থেকে। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন এটিআই প্রো KLA 12 মিক্সচার 12 চ্যানেলের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটিআই প্রো KLA 12। তো আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অক্সিলারি কিন্তু 6টা পোর্ট করা রয়েছে, অক্সিলারি 6। আর রিটার্ন অপশানও কিন্তু রিটার্ন 1 রিটার্ন 2 দুটো অপশান রয়েছে। এখানে রেকর্ডিং অপশান রয়েছে, এটা পাওয়ার সুইচ, এখানে মেন আউটপুট, আর এখানে গ্রুপ আউটপুটও কিন্তু 4টা গ্রুপ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 12 চ্যানেল। আর এখানে মাইক্রোফোন ইনপুট রয়েছে 1 2 3 4 5 6 7 8 8টা রয়েছে। আর এখানে কিন্তু স্টিরিও মনে করে এখানেও অপশান রয়েছে। আর এখানে পিসি ইনপুট করা রয়েছে ল্যাপটপ বা কম্পিউটারে কানেক্ট করার জন্য। তো এটা সাইড থেকে আমি কিন্তু এটা অন করছি। এই দেখতে পাচ্ছেন কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এটিআই প্রো KLA 16, তাতে কিন্তু ডিসপ্লে রয়েছে। তো আমাদের সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি কোনটাই মা যমুনা ইলেকট্রনিক্স থেকে। হ্যালো হ্যালো চেক, হ্যালো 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 চেক চেক টেস্ট, হ্যালো হ্যালো চেক চেক, হ্যালো চেক টেস্ট, হ্যালো হ্যালো চেক চেক, হ্যালো হ্যালো চেক চেক টেস্ট টেস্ট, হ্যালো হ্যালো চেক। তো এটা কিন্তু ডিলে 2 চলছে, FX2 চেক টেস্ট, হ্যালো হ্যালো চেক চেক, হ্যালো হ্যালো চেক। তো এই তো অপশানগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। প্রথম গেন আছে, তারপরে হাই, মিড, ফ্রিকোয়েন্সি, এটা লো ফ্রিকোয়েন্সি, এটা অক্সিলারি 1 2 3 4 5 6, এটা FX1 FX2, এটা প্যান ডবল চ্যানেলের জন্য। আর এটা চ্যানেল অফ অন সুইচ করা রয়েছে। আর এটা হচ্ছে মাস্টার ফেডার। এখানে কিন্তু দেওয়া রয়েছে গ্রুপ 1 গ্রুপ 2 সুইচ আছে, গ্রুপ 3 গ্রুপ 4-এরও সুইচ রয়েছে। আর এখানে রাইট লেফটের সুইচ আছে। এখানে PFL অপশান আছে। আর এদিকে আউটপুট সেকশন দেখতে পাচ্ছেন, MP3 USB, আর একটা গ্রুপ, এখানে সব আউটপুট করা রয়েছে। এখানে অপশানগুলো দেখতে পাচ্ছেন, ফ্যান্টম সাপ্লাই আছে, USBও রয়েছে, USBটা লাগাও। এখানে কিন্তু ডিলে সিস্টেমটা দেখাচ্ছে। হ্যালো টেস্ট, হ্যালো চেক টেস্ট, হ্যালো হ্যালো চেক চেক, হ্যালো হ্যালো চেক হ্যালো টেস্টিং, হ্যালো হ্যালো চেক চেক টেস্ট, হ্যালো চেক চেক টেস্ট, হ্যালো। তো বন্ধুরা, এটা কিন্তু টেস্টিং হয়ে গেল এটিআই প্রো KLA 12। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন কোনটাই মা যমুনা ইলেকট্রনিক্স, রাজাবাজার। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে জেনুইন প্রোডাক্টই পাবেন এটিআই প্রো। আবারও দেখিয়ে দিচ্ছি আমি, এটা এটিআই প্রো KLA 12। এতে কিন্তু 99 DSP অপশান রয়েছে, ডবল ইফেক্ট। আপনারা জানেন, লাগলে যোগাযোগ করবেন। ধন্যবাদ। তো আবারও বলছি, দাদা ভাইরা কিন্তু দীঘা থেকে এসছে। তো আপনাদেরও প্রয়োজন হলে যোগাযোগ করবেন কোনটাই মা যমুনা ইলেকট্রনিক্স। আমি সার্টিফিকেটগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি।
সাউন্ড সিস্টেমের এবং লাইটের যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়। ও আইনটা তুই কথা বলে কত ধন্যবাদ।